বন্ধুরা, নতুন ভিডিও এসে গেছে। তার সাথে সাথে আপনাদেরকে একটা খুশির খবর জানাই। যারা মোসাগ্রাম স্টেশনে নামে বাঁকুড়া থেকে এসে, বা যারা মোসাগ্রামেই থাকে, যারা হাওড়া যাওয়ার বা বর্ধমান যাওয়ার কল লাইনে ট্রেন ধরতে যান, মোসাগ্রাম টিকিট কাউন্টারের সামনে একটা ওভারব্রিজ আছে, বড্ড সরু আর বড্ড উঁচুতেই আছে। তো উঁচুটা কমবে কিনা বলতে পারছি না, তার পাশেই আরেকটা নতুন ওভারব্রিজ তৈরি হচ্ছে। সেটা আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। আপনারা সাথে থাকুন, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আর আমি মোসাগ্রাম স্টেশনে ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ার লোকালটি ছেড়ে যাচ্ছে। 5টা 6 বোধহয় টাইমটা। বাঁকুড়া লোকালটি ছেড়ে যাচ্ছে এবং আপনাদেরকে আমি দেখাবো সেই জায়গাটা যেখানটায় নতুন ওভারব্রিজ তৈরি হচ্ছে। এবং গোটা প্ল্যাটফর্মটা দেখবেন যে লোহার রেলিং দিয়ে যেটা গার্ড দেওয়া হচ্ছে, গার্ডওয়াল টাইপের, সেই টোটাল রেলিংটা পড়ে গেছে লোহার, এবং তার মধ্যে রঙও শুরু হয়ে গেছে। সেইটাও আপনাদেরকে দেখাবো এবং কাজটা কতটা কি এগিয়েছে না এগিয়েছে সব আপডেটই পাবেন আজকে। একটু সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে বাঁকুড়া যাওয়ার যে প্ল্যাটফর্মটি আছে সেটা দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখাচ্ছি নতুন লাইনটাও হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে বাঁকুড়া সাইডটার যে প্ল্যাটফর্মটি আছে, সেই প্ল্যাটফর্মটির ওটার যে রাস্তাটা, সেই রাস্তাটার কাজটা কতটা এগিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে। এবং আপনাদেরকে তো আগের ভিডিওতেই দেখেছিলাম কোন জায়গাটায় ওইটা গেটটা করা হবে। আমি ফ্লাইওভার দিয়ে আমি আপনাদেরকে দেখাবো উপরে উঠে এই কাজটা কতটা কি এগিয়েছে না এগিয়েছে। দেখতেই পাচ্ছেন নতুন প্ল্যাটফর্মটি। আর এই যে দেখতে পাচ্ছেন ওঠার রাস্তার ওখানে যে ঢালাইটা আগের দিন দেখাচ্ছিলাম, ভিত খুঁড়ে ঢালাই চলছিল, সেই জায়গাটা এখনও ঢালাই চলা রানিং আছে। সেই জায়গাটা দেখুন, ওভারব্রিজটায় উঠে গেছি। বাঁ দিকেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজের রাস্তা, সিঁড়ি ফেলে দিয়েছে, সিঁড়ি ঢালাই হয়ে গেছে। আগের দিন দেখছি যে পাটা মারছিল, আজকে কিন্তু সিঁড়ি ঢালাই হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবং রাস্তাটা অনেকটাই চওড়া করেছে ওটার, আর সিঁড়ি ঢালাই হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে। আগের দিনের থেকে কাজ অনেকটা এগিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ওপরেরও সেট রেডি হবে এবার। ওঠার রাস্তা শুরু হয়ে গেছে, সিঁড়িটা ঢালাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ধাপ হয়ে গেছে। এবং এই সাইডটা এখনও পাটা ফেলছে, এদিকটা ঢালাই হবে। এই সামনেটা কিছুটা হয়েছে, আর একটুখানি বাকি আছে। সেই ঢালাইটাও কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ওই সোজা উঠবে, উঠেই ডান দিক হয়ে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা, এই জায়গাটা খুলে দেওয়া হবে। খুলে এই জায়গা দিয়ে যাতায়াতের রাস্তা হবে। দেখতে পাচ্ছেন এদিকের কাজটা অনেকটা এগিয়ে গেছে। আর আপনাদেরকে স্টেশনের কাজটা দেখাবো। স্টেশনটা এখান থেকে শুরুর ওখানটায় ঢালাই দিয়ে দিচ্ছে যাতে স্টেশনটা আরও মজবুত থাকে। এবং দেখতে পাচ্ছেন যে লোহার ব্যারিকেডগুলো দেওয়া হয়েছিল সেগুলো রঙও হয়ে গেছে। আরেকটা জিনিস ভালো করে যদি লক্ষ্য করেন, আমি নিচে গিয়ে দেখাবো, স্টেশনে কোথায় কোথায় বসার সেট হবে সেই সেটের জায়গাটাও তৈরি করেছে। আমি এখন 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। মোসাগ্রাম লেখা আছে, এটা আগামী দিনে মোসাগ্রাম জংশন করে দেওয়া হবে। নতুন স্টেশনটি দেখতে পাচ্ছেন, প্ল্যাটফর্মটি ওইখান থেকে শুরু। এবং দেখতে পাচ্ছেন যে লোহার ব্যারিকেডগুলো ছিল, সেই ব্যারিকেডগুলো সব রং করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা একটি সেট তৈরি হবে, সেটের স্ট্রাকচার বসে গেছে। আর কিছুদিনের মধ্যে ওপরে যে সেটটা হওয়ার
টিনের ছাউনি সেটাও পড়ে যাবে। এই ট্র্যাক্টরটা যেখান দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন সেটটা হয়েই গেছে। এবার নিচের বসার জায়গা, উপরের সেট, ছাউনি সবই হয়ে যাবে। ইলেকট্রিক পোলও আগের দিন দেখেছিলেন, তার আগের ভিডিওতে ইলেকট্রিক পোল অলরেডি পড়ে রয়েছে। এবার ইলেকট্রিক তার টানা হবে ওর উপর দিয়ে। স্টেশনের কাজ দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রায় 90% কমপ্লিট, প্রায় 90 বলা যায়। বোথ সাইড, মানে বোথ সাইড বলতে আমরা সামনে যে ওভারব্রিজ আছে তার ডান সাইড বাঁ সাইড হিসেবে আপনাদেরকে বোঝাই। এই সেটটা দেখতে পাচ্ছেন বেশ ভালোই বড় করছে। এরকম সেট ওই সাইডেও একটা তৈরি হচ্ছে, সেটাও আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি আমি। আর সাথে আরেকটা জিনিস দেখাবো আপনাদের, যেটা ওভারব্রিজ যেখান দিয়ে তৈরি হচ্ছে সে কোন জায়গা থেকে তৈরি হচ্ছে, টিকিট কাউন্টারের কিভাবে তৈরি হচ্ছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো গিয়ে আমি। বর্তমানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম, 2, 3, 4 এবং কি 5 সব কটাই মডিফাই হচ্ছে। হিসেব মতন তাহলে দাঁড়াবে মোসাগ্রাম জংশনে 7টা প্ল্যাটফর্ম এই নতুন প্ল্যাটফর্মটি নিয়ে। যেহেতু আগে 1, 2, 3, 4, 5 এই প্ল্যাটফর্মটি ছিলই, এবং তার সাথে বাঁকুড়া যাওয়ার যে প্ল্যাটফর্মটি আছে সেটাও মানে 6, এই নতুন একটা হচ্ছে, এটা নিয়ে 7। টোটাল মোসাগ্রাম জংশনে 7টা প্ল্যাটফর্ম হবে। তার মধ্যে এই নতুন প্ল্যাটফর্মটি হচ্ছে সব থেকে বড়। মানে 1 নম্বর প্ল্যাটফর্মের শুরু থেকে 3, 4-এর যে শেষ হচ্ছে, দুটো প্ল্যাটফর্ম মিলিয়ে এই নতুন প্ল্যাটফর্মটি তৈরি হচ্ছে। মানে টোটাল দৈর্ঘ্য ওই দুটোর মিলিয়ে এর একটা। আর দেখতেই পাচ্ছেন মোসাগ্রাম স্টেশনে একটি করে স্টল বসছে, রেলওয়ের তরফ থেকে একটি করে স্টল বসছে। এবার আমি ওভারব্রিজ থেকে দেখাচ্ছি। এই যে লাইনটা সোজা হওয়ার কথা ছিল, যেটা ক্রসিং হয়ে আছে, সেই লাইনটায় পাত ফেলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা পাত ফেলা রয়েছে, এই লাইনটা পুরোপুরি সোজা করা হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন বন্ধুরা, এখান থেকে একটা ওভারব্রিজ তৈরি করা হচ্ছে। আর দেখুন এখান থেকে একটা ওভারব্রিজ তৈরি করা, দেখতেই পাচ্ছেন ওভারব্রিজে পাটা মারা হচ্ছে এক একটা ধাপের জন্য। নিচে গাঁথনি হয়ে ঢালাই হয়ে গেছে, নিচে ভিত করে গাঁথনি হয়ে ঢালাই হয়ে গেছে নিচের পোর্শনটা, এবং ফ্লাইওভারটা উপর দিয়ে যাবে। আর এখানেও দেখতে পাচ্ছেন সামনে সেট তৈরি করার জন্য, এই দেখুন সেট তৈরির স্ট্রাকচার এই দিকটাও হয়ে গেছে। সেই জায়গাটি গিয়ে আপনাদেরকে দেখাবো। স্টেশনের কাজ প্রায় 90% কমপ্লিট বলা চলেই। আর ঢালাইয়ের জন্য এরা অক্লান্ত পরিশ্রম করছে। দেখতে পাচ্ছেন দৌড়ে দৌড়ে গিয়ে পাথর নেওয়া, জল দেওয়া, সিমেন্ট দেওয়া, বালি দেওয়া সবই চালু। দেখছেন আমি নিচে থেকে এসে দেখাচ্ছি আপনাকে, এই জায়গা থেকে ওভারব্রিজটা তৈরি হচ্ছে। এই জায়গা থেকে ওঠা যাবে। বাঁ হাতে দেখতেই পাচ্ছেন পুরনো ওভারব্রিজটা রয়েছে। এই সোজা উঠে এই ওভারব্রিজটার সাথেই মেবি যাবে, কি পাশ থেকে আলাদাভাবে থাকবে, এখন ওটা কমপ্লিট না হওয়া অবধি বোঝা যাচ্ছে না। আমি এই সাইডে প্ল্যাটফর্মটায় এসেছি, আপনাদেরকে আগিয়ে গিয়ে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে সেটটা তৈরির জন্য ওদের স্ট্রাকচার রেডি হয়ে গেছে পুরোপুরি। আর এই লাইনটা দেখতে পাচ্ছেন একটা পাত ফেলে দিয়েছে লাইন, এই লাইনটা পুরোপুরি সোজা করা হবে। পুরো প্রায় সব কমপ্লিটের দিকেই, আর বেশি দিন টাইম নেই। আশা করি এপ্রিল মাসে যেটা চালু হওয়ার কথা বলছিল সবাই, এবং সাংসদ সৌমিত্র খাঁ এসে যেটা বলছিলেন এপ্রিল মাসে মানুষ এই যাতায়াতের সুবিধা পাবে, আশা করি পেয়ে যাবে তারা। লাইনের কাজ দেখতে পাচ্ছেন, লাইনের কাজ এদিকটাও অনেকটাই কমপ্লিট। সামনের দিকটা আপনাদেরকে গিয়ে দেখাবো, কিন্তু সামনের দিকটা তা আগেও আমি গেছি, যে পজিশন অবধি কাজ আছে সেই পজিশন অবধি রয়েছে।
আমি স্টেশনটা শেষ মাথায় গিয়ে পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকের ব্যারিকেডগুলোতেও রং করে দেওয়া হয়েছে, মাঝখানে ব্যারিকেডগুলোতে রং হয়নি, আশা করি কাল পরশুর মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে রং করা। 1-2 দিন যাক, আমি নতুন আপলোড করে দেবো। দেখতে পাচ্ছেন ব্যারিকেডগুলো রং হয়ে গেছে, এদিকটাতেও, ওই দিকটাও কিছুটা হাফ পর্যন্ত হয়েছিল, এদিকটাও হাফ হয়েই গেছে, এবং যেগুলো বাকি আছে সেগুলো আশা করি কাল পরশুর মধ্যে ওইগুলো রং কমপ্লিট হয়ে যাবে। এবং এই সাইডটা প্ল্যাটফর্মটার উপরে যা যা কাজ আছে সেগুলো সব কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। কাজ খুবই, এখন বর্তমানের কাজ খুবই দ্রুত গতিতে আগাচ্ছে, কিন্তু দু সাইডের এখনও কথা বলি, যেটা বাঁকুড়া লাইন থেকে এসে এই লাইনটা যুক্ত হচ্ছে, সেই লাইনটা পুরোপুরিভাবে এখনও মানে সংযোগ করা হয়নি। যেটা 1 হাত 2 হাত যে গ্যাপটা আছে সেই গ্যাপটা এখনও আছে, গিয়ে দেখলাম। ওই দূরের হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন 4 নম্বর প্ল্যাটফর্মেও বালি পড়ে রয়েছে, মানে ওই দিকের প্ল্যাটফর্মগুলো সবকটা প্ল্যাটফর্মে মডিফাই হচ্ছে, মানে নতুন রূপে মোসাগ্রাম জংশনকে সাজানো হচ্ছে। কেন এখন বর্তমানে মোসাগ্রাম জংশন একটা ভালো জায়গা রয়েছে, যে জায়গা থেকে আপনাদের বাঁকুড়া যাওয়ার লাইন পাবেন, বর্ধমান যাওয়ার লাইন পাবেন, হাওড়া যাওয়ার লাইন পাবেন, এমনকি শিয়ালদা যাওয়ার লাইন পাবে। শিয়ালদা যেতে গেলে আপনাকে ডানকুনি নামতে হবে, ডানকুনি থেকে শিয়ালদা লোকাল একটি যায় 9 কোচের, ডানকুনিতে শিয়ালদি ওই ট্রেনটি কন্টিনিউ আপ ডাউন করে। যদি শিয়ালদা যেতে চায় ওইভাবে যেতে পারবেন। এবং হাওড়া এই যে লোকালগুলো ঢুকছে, এটা বর্ধমান লোকাল, ঠিক আছে, বর্ধমান লোকাল, এই সাইডে গেলে হাওড়া লোকাল সবকটাই পেয়ে যাবেন। এবং মোসাগ্রাম জংশনটা থেকে বাঁকুড়ার লাইনটা যেটা সিঙ্গেল লাইন আছে, সেটা যদি ডবল হয়ে যায় ভবিষ্যতে খুবই ভালো হবে। কেন ট্রেনের সংখ্যা বাড়বে, লাইন যত ট্রেনের মানুষ যাতায়াত করবে, প্ল্যাটফর্মগুলো উন্নত হবে, এবং সাথে সাথে এলাকাও উন্নত হবে। যত ট্রেনের যোগাযোগ হয় সেসব এলাকা এমনি উন্নত হতে শুরু করে। কেন মাল নিয়ে যাওয়া নিয়ে আসা, এতে কস্টিং চার্জ কম পড়বে, মানুষ ব্যবসার দিক থেকে অনেক সুবিধা হবে, কোনো কাজের দিক থেকে তারা কলকাতা বলুন, বর্ধমান বলুন, এবং বাইরে কোথাও তারা যেতে পারবে, আসতে পারবে। দেখতে পাচ্ছেন আমি প্ল্যাটফর্মের শেষটা এসে দেখাচ্ছি আপনাদেরকে। প্ল্যাটফর্মের এদিকটা এর আগের ভিডিওতে আপনাদেরকে গিয়ে দেখিয়েছি, আজকে আমি গিয়ে আর দেখাচ্ছি না, কেন কাজটা সেম পজিশনেই রয়েছে, কাজটা সেম পজিশনে এখনও রয়েছে, আমি গিয়ে আর দেখাচ্ছি না সেই জায়গাটা। এই সাইডটা যদি আপনারা দেখতে চান তাহলে এর আগের ভিডিওটা আপনারা দেখবেন, ওতে ওইদিকের ইনফরমেশানটা আপনারা পেয়ে যাবেন। কেননা এই সাইডের লাইনের কাজ হতে এখনও অনেকটাই বাকি। কেন এদিকে আপনার সংযুক্ত দুদিকের লাইন, অনেক কিছুর ব্যাপার আছে, গিয়ে আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম। অনেক কটা ক্রসিং করছে, সব ক্রসিংয়ের কিছু না কিছু অবশ্যই মানে আছে, প্রত্যেকটা জিনিসের এখানে কাজ চলছে। এদিকের কাজটা হতে এখন অনেকটাই বাকি আছে, কিন্তু প্ল্যাটফর্মের কাজ প্রায় 80-90% কমপ্লিট, সেটা আপনারাও দেখে বুঝতে পারছেন। নতুন যে ওভারব্রিজটা আছে সেটা হয়ে গেলে কাজটা কতটা আগাবে, কতটা ভালো লাগবে, সবটাই আপনারা দেখতে পারবেন। এটা চালু হয়ে গেলে আমি আর 1-2 দিনের মধ্যে আবার নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে অফিস কন্ট্রোল রুমটা করছে, সেটাও পুরোপুরিভাবে কমপ্লিট রং হয়ে এবং কত সুন্দরটাই না লাগছে। আপনাদেরকে বলি, আমার কিছু কিছু সাবস্ক্রাইবার আছে, কিছু কিছু মানুষ আছে, তারাও অত্যন্তই ভালো, তারা ইনফরমেশান পেলে তারা সঙ্গে সঙ্গে ভিডিওতে কমেন্ট করে দিচ্ছেন। অনেকেই চেষ্টা করবেন কমেন্টগুলো একটু ফলো রাখার জন্য। অনেকেই যারা মোসাগ্রাম জংশনের ব্যাপারে বা বাঁকুড়ার লাইনের দিকটা বা ট্রেনের ব্যাপারে যাই যে কিছু জানতে পারছে, তারা ভিডিওগুলিতে অবশ্যই কমেন্ট করে জানাচ্ছেন। বাকি যাদের জানার কিছু অসুবিধা হয় বা সুবিধা, তারা অবশ্যই কমেন্ট করবেন। এবং যে ব্যক্তিরা কিছু কিছু জানেন কোনো ব্যাপার যেটা আমার জানা নেই বা আপনার জানা আছে, সেই ব্যাপারগুলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এতে অনেক মানুষেরই সুবিধা হচ্ছে, আমারও সুবিধা হচ্ছে, সাথে অনেক মানুষেরই সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা, ওই বাঁদিকের যেটা আছে সেটা হচ্ছে পুরনো, মানে বর্তমানে যে টিকিট কাউন্টার আছে সেই জায়গাটা।
এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রমে আজকে এই জায়গাটা তৈরি হচ্ছে।